আজ এখানে এক অপূর্ব কথোপকথনের অনির্বচনীয় সাক্ষী হতে চলেছি আমরা। এই কথোপকথনের দুজনেই আমাদের বড় চেনা, শুধু তারা বড্ড বেশি ধরা ছোঁয়ার বাইরে। তারা আর কেউই নয়, আমাদের রোজকার আকাশে নিত্য খেলে বেড়ানো মেঘ এবং রোদ্দুর। ছোটবেলা থেকে শুনে এসেছি তাদের সম্পর্কের কথা, চোখের সামনে দেখেওছি একটু একটু করে তা গড়ে উঠতে এক অপূর্ব শরতের বেলায়। আসুন তাহলে শুনে নি, মানুষ না হলেও কিভাবে আমাদের সাধারণ সব অভিব্যক্তি ছুঁয়ে যায় অনন্যতাকেও। আচ্ছা রোদ্দুর, আমাদের কি কখনোই মিলন সম্ভব নয়? কে বলল সম্ভব নয় মেঘ? ওই তো দেখো, শরতের আকাশে আমার 7 রং বুকে মেখে কেমন জল জল করে ভাসছ তুমি আকাশের বুকে। তা বুঝি প্রেম না? প্রেমই বটে, তাই তোমার তেজে উবে যেতে থাকি আমি একটু একটু করে রোজ। সুখের ওই ক্ষণিক সময়কে নিজের পাঁজরে কিছুতেই গেঁথে উঠতে পারি না। মিছে রাগ করছো মেঘ। তুমি তো জানো তোমার সঙ্গে আমার সম্পর্ক আজকের নয়। আমার উত্তাপেই তোমার সৃষ্টি লগ্নের আদি মুহূর্ত থেকে। আমার উষ্ণতার হেরফেরে কখনো তুমি পরিপূর্ণতা পাও বাষ্পের অদৃশ্য লিখনে, বাকি সময় গলে জল হয়ে ভাসিয়ে দাও পৃথিবীর সকল আঙিনা। তোমার সব কথাতেই জানো বড্ড আমি আমি গো রোদ্দুর। এতে তোমার দোষ নেই কোনো, জানি তো তোমার ব্যাপ্তি আমার ধরা ছোঁয়ার বাইরে চিরদিনই ছিল। আজকে এইসব আর নতুন কিছু নয়। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কালচক্রের তোমার যথাযথ পূর্ণতা, আমি সেখানে অতি সামান্য মেঘ। নিজের বলতে ঠিক কতখানি বা আছে বলতো আমার? তোমার পাশে আমার তাই কি বা যোগ্যতা? তবু জানতে ইচ্ছে করে মাঝে মাঝে, সত্যি করে বলতে পারো আমায়, তোমার এই সুবিশাল কর্মযোগ্য চালনার মাঝে ঠিক কোনখানে সামান্য জায়গাটুকু আছে আমার? আমার আশীর্বাদই বলো বা অভিশাপ, জানোই তো আমার কাজ সর্বস্ব জীবন। নিজের উত্তাপে প্রকৃতিকে রাঙানোই আমার জীবনের উদযাপন ভাবনা। তবে এত সবের মাঝেও সমস্ত ঋতুতে আমি তোমার অপেক্ষাতেই থাকি, তোমাকেই গড়ে জীবনের মানে খুঁজি। তোমার মূর্তির আদলেই রচি বাসনা। গ্রীষ্মের দাবদাহে যখন তোমায় দেখতে পাই না, বিশ্বাস করো বড্ড ছটফট করি আমি। মনে হয় সব পুড়িয়ে দিই, কোনো কিছুই তোমায় ছাড়া কোনো সত্তা থাকে না। তারপর যখন বর্ষায় তোমার অঝোর কান্নায় ভিজে যায় চারপাশ, আমার উপর দায়িত্ব পড়ে তোমাকে শান্ত করা, সব সামলানো। তখন টের পাই আমার বেঁচে থাকার আকুতির তুমি একমাত্র চেতনা। তোমায় সন্দেহ করছি না রোদ্দুর, বিশ্বাস করো। সবই বুঝি আমি, জানি নিষ্ঠুর প্রকৃতির এমনই নিয়ম। আমাদের এক হওয়া তাই কালচক্রেরই আবর্তে অন্তত কখনো সত্যি হতে পারে না। বর্ষার ভার আমি তবু
নিতে পারি না কেন বলতে পারো? বন্যায় সব ভেসে গেলেও কিছুতেই কেন ঘোচে না আমার যাতনা? তোমার এই খামখেয়ালিপনার জন্যই তো লোকে তোমায় পাগলি বলে ডাকে। তুমি নিশ্চয়ই এতদিনে সে কথা জেনে গেছো মেঘ, তাই না? অবশ্য তোমার এমন উদ্দাম লন্ডভন্ড করা রূপ দেখলে আমার বেশ মজাই লাগে, কারণ আর কেউ না বুঝুক, আমি তো আগামীকে ধারণ করতে উদ্গ্রীব সব সময়। তাই জানি বর্ষা পেরোলেই আবার ফিরে আসবে আমার প্রিয় ঋতু শরৎ। আরেকবার যথা নিয়মে ভাঙা গড়া খেলায় বাঁধবো আমরা দুটিতে সারা বেলা। অযথা আমিও যেন সেই অপেক্ষাতেই দিন গুনি। হোক না সাময়িক, হোক না সবটুকুই তোমার আমার, এরকমই এক মিথ্যে গল্প, চলো না। তবু তো উমা ঘরে ফেরার আনন্দে দুদিনের জন্য হলেও বাসা বাঁধবো আমরা দুটিতে নীল ঝকঝকে ওই আকাশের দুটির মাঝে ঘর গড়ে। সত্যি বলছি রোদ্দুর, দিন শেষে এটুকুই আমার নির্ভেজাল ভালোবাসার প্রার্থনা। আমাদের এই শ্রুতি নাটক কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, কথা দিলাম আবার ফিরবো আরেকদিন নতুন কোনো উপস্থাপনা আপনাদের সামনে ভাগ করে দিতে। ততক্ষণের জন্য নমস্কার।